জন্মের স্মরণ পূর্ণ বাণী প্রভাতের রৌদ্রে লেখা লিপিখানি হাতে করে আনি দাঁড়ে আসি দিল ডাক পঁচিশে বৈশাখ মানেই তো বিশেষ করে বাঙালির প্রাণের উৎসব, বাঙালির তানের উৎসব, বাঙালির গানের উৎসব। পঁচিশে বৈশাখের সকাল মানেই বাঙালি জীবনে এক অন্য ছোঁয়া। পুরো বৈশাখ মাস কবির গান, নাচ, কবিতা নিয়ে, কবিকে স্মরণ করে, কবির ভাবনায় আমরা মগ্ন থাকি। কিন্তু 2020 সাল থেকে মরণ ব্যাধির গ্রাসে সারা পৃথিবী স্তব্ধ। এই বিরূপ পরিস্থিতির মধ্যেও রবি ঠাকুরের জন্মদিনে আমরা তো নীরব থাকতে পারি না, তাই কবিকে প্রণাম জানাতে ভবন ত্রিপুরা বিদ্যা মন্দিরের এই আন্তরিক উপস্থাপনায় সকলকে স্বাগত জানাই। Life was joy. I awoke and saw that life was service.
I acted and behold, service was joy. These inspirational lines were said by none other than our Kabi Guru Rabindranath Tagore. The name itself specifies how spiritual and divine the man was. He was a man of enormous knowledge and wisdom. Tagore, the famous Bengali poet of India, was known worldwide for his gigantic knowledge and creativeness. He had an immense contributions in the field of music, literature, plays, art and education. He played a crucial role in the cultural upliftment of India. He was the first Asian to receive the Nobel Prize in the year 1913 for his famous book, Gitanjali. Tagore was the only person to have written anthems for two countries, Janaganamana, India, Amar Shonar Bangla, Bangladesh. But he also deeply influenced the words and music of a third, the Lankan anthem, Sri Lanka Matha by Ananda Samarakoon. Rabindranath Tagore was also knighted by the ruling British government in 1915, but in protest against Jallianwala Bagh massacre, he declined the knighthood title. He was one who created one of India's greatest figure, Vishwa Bharati, the famous university. In conclusion, Tagore was a patriotic Indian with a distinguished personality who valued humanity. He said, "I will not buy glass for the price of diamonds, and I will never allow patriotism to triumph over humanity." Thank you. আজিয়ে প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের উপর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী, থর থর করি কাঁপিছে ভূথর, শিলা রাশি রাশি পড়িছে খোসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠিছে দারুণ রোষে, হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার, কেন রে বিধাতা পাষাণ হেন চারিদিকে তার বাঁধন কেন, ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাথরে আজিকে প্রাণের সাধন, লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাষাণ, উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর, আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াব গাহিয়া আকুল পাগল পারা, কে সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি, শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি, এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর, এত সুখ আছে এত সাধ আছে প্রাণ হয়ে আছে ভোর, কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান, ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা আঘাতে আঘাত কর, ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমরা দুই বিঘা জমি কবিতাটায়
আবৃত্তি করে শোনাব। শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছো ওপেন, এ জমি লইব কিনে। কহিলাম, মামি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনে রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগান খানা, পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম, মামি বক্ষে জড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ফিটে খানি, সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈনের তারে পেয়েছি সেমাই এমনই লক্ষ্মী ছাড়া। আখি করিলাল রাজা ক্ষণকাল, রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাসিদের ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালির ধন চুরি। মনে ভাবিলাম, মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব লিখে দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য, কত হিরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূদরে সাগরে বিজনে নগরে, যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি। হাটে মাটে বাটে মতুর কাটে বছর পনেরো ষোলো, একদিন শেষে ফিরি বাড়ি দেশে বড়ই বাসনা হলো। বিধির লহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছে কি, বসি তার তলে নয়নের জলে, শান্ত হইল ব্যথা, একে একে মনে উঠিল স্মরণে পালালো কালের কথা। সে কি মনে পড়ে জ্যোষ্ঠের ঝড়ে, রাত্রে নাই কো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লফিল ভূতল আমার কোলের কাছে। হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, জুটি বাঁধা ওরে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম, মামি আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তার কলরব। চিনিল না মোরে, নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি কাজ, বাবু ছিপ হাতে পারিষদ দলে ধরিতেছিলেন মাছ। শুনে বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম, শুধু দুটি আম ভিক মাগি মহাশয়। বাবু কহে হেসে, বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আখি জ্বলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু ওলে আজ, আমি আজ চোর বটে, নমস্কার।
touching stone, make thy life holiest shrine. Make thy life holiest shrine. Make thy life holiest shrine. Make thy life holiest shrine with self-denial. Touching stone. Take my this mortal license and make it divine. Turn it into a flaming light in temple house of thine. Take my this mortal essence and make it divine. Turn it into a flaming light in temple house of thine. Let the flames burn in the hymns forevermore. Let the flames burn in the hymns. Touching touches of your over the blackened crust of dark. Let there be newborn stars over the night to spark. Touches of your over the blackened crust of dark. Let there be newborn stars over the night to spark. Gloomy veil blots out the path of eyesight when it all purifies. For sure you see true light. Gloomy veil blots out the path of eyesight when it all purifies. For sure you see true light. Angry.